তুমি কি জানো নারুটোতে আকাতসুকি এমন একটি গ্রুপ যেটি অ্যাস্ট্রেং শিনোবি দিয়ে ভরা, যেটির একজন মেম্বারও একটি নেশন হারানোর পাওয়ার রাখে, যেমনটি দেদারা করেছিল হেডেন স্যান্ড ভিলেজের সাথে এবং পেন করেছিল কোনোহার সাথে। এবং এরা সবাই মিলে যদি কারো উপর হামলা করে তাহলে তো সেটি তার লাস্ট দিন। কিন্তু নারুটোর একটি ফিলার এপিসোডে নারুটো একলাই পুরো আকাতসুকির সাথে ফাইট করে। আর মজার কথা হলো সকল আকাতসুকি মেম্বার মিলেও নারুটোর কিছু করতে পারছিল না, যা তোমরা নিজেরাই দেখে নাও। Раскудрявый синий колязей, худый бродый под окном. Мне девчонки рассказали все истории о нем. Я сижу и все мечтаю про себя.